সিন্ডিকালিজম তোমাদের সিলেবাসে আছে, ঠিক আছে? সিলেবাসে তোমাদের সিন্ডিকালিজম আছে। এটা তোমাদের আহ, অনেকগুলো যে নন সায়েন্টিফিক সোশ্যালিজম আছে সেই সোশ্যালিজমগুলোর মধ্যে একটা নন সায়েন্টিফিক সোশ্যালিজম। তাহলে সায়েন্টিফিক সোশ্যালিজম কোনটা? সায়েন্টিফিক সোশ্যালিজম যেমন তোমাদের গতকাল বলেছিলাম যে কার্ল মার্কসের যে মার্কসিজম সেটাকেই বেসিক্যালি সায়েন্টিফিক সোশ্যালিজম বলা হয়। এবং বাকি সমস্ত সোশ্যালিজমগুলো যেগুলো তার আবির্ভাবের, তার মার্কসিজমের আইডিয়াটি আসার আগে এবং পরে যেগুলো উৎপত্তি লাভ করেছিল সেগুলোকে বেসিক্যালি নন সায়েন্টিফিক সোশ্যালিজম বলা হয়, অর্থাৎ অবৈজ্ঞানিক সমাজতন্ত্র বলা হয়। শুধুমাত্র কার্ল মার্কসেরই তাহলে রাইটিংসগুলো হচ্ছে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের মধ্যে আসে, আর বাকিগুলো হচ্ছে অবৈজ্ঞানিক সমাজতন্ত্রের মধ্যে এগুলোকে কনসিডার করা হয়। বলো, কিছু বলছো? শোনা যাচ্ছে এখন? নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করছে, কথাগুলো আজকে খুব কেটে কেটে আসছে। তাই না? নেটওয়ার্কের প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে আজকে। আমি জানি না কেন এখানে হাই ফুল স্পিড আমার ইন্টারনেট আছে, কখনো হয় না। এই কয়েকদিন এই তোমাদের কয়েকদিন ধরেই এই জিনিসটা আমি নোটিশ করছি, প্রায় 10-12 দিন ধরে বোধহয় হবে জিনিসটা নোটিশ করছি। আগে কখনো এই জিনিসটা হতো না, কখনোই হতো না। এটা তো ফাস্ট ইন্টারনেট রয়েছে এখানে, হাই হাই স্পিড ইন্টারনেট রয়েছে, ঠিক আছে? হাই হাই স্পিড ইন্টারনেট আছে, তারপরেও কেন হচ্ছে এটা কে জানে। তো যাই হোক, একটু অসুবিধা হলে ম্যানেজ করে নিও, পরে নইলে ভিডিওটা দেখে নাও, কারণ ইন্টারনেটে ডিস্টার্ব হলে তো আর কিছু করা থাকে না আমার সেখানে। ইন্টারনেট মানে ভিডিওটা নইলে পরে আরেকবার দেখে নিও, ঠিক আছে? সো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের অবৈজ্ঞানিক সমাজতন্ত্র আছে, অনেকগুলো আমাদের অবৈজ্ঞানিক সমাজতন্ত্র আছে। সেই সমাজতন্ত্রগুলো কার্ল মার্কসের আবির্ভাবের আগে এবং কার্ল মার্কসের তার আইডিয়ার আবির্ভাবের পরে আমরা জানি যে এগুলো জন্মগ্রহণ করেছে। এখন এখানে আমরা পরে বেসিক্যালি যে সমস্ত আইডিয়াগুলো পাই তার মধ্যে গুরুত্বপূর্ণ আইডিয়া হচ্ছে যেমন ফেবিয়ানিজমের আইডিয়া, যেমন হচ্ছে জার্মান রিভিশনিজমের আইডিয়া, যেমন হচ্ছে গিল্ড সোশ্যালিজমের আইডিয়া, এবং আজকে যেটা আলোচনা করব সেটা সেই সেই আইডিয়াটা, অর্থাৎ আইডিয়াটার নাম কি? আইডিয়াটার নাম হচ্ছে সায়েন্টিফিক সিন্ডিকালিজমের আইডিয়া। এখন এই আইডিয়াগুলোতে আমরা কি পাই, মানে আজকের এই আলোচনায় আমরা কি পাবো? আজকের এই আলোচনায় আমরা কি পাবো? আজকের এই আলোচনায় আমরা কি পাবো? তো আজকের এই আলোচনায় আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে সিন্ডিকালিজম বেসিক্যালি একটা সিন্ডিকেটের কথা বলে। এই শব্দটির উৎপত্তি হচ্ছে সিন্ডিক্যাট থেকে, একটা ফরাসি শব্দ সিন্ডিক্যাট। তো সেই সিন্ডিক্যাট থেকে এই শব্দটির উৎপত্তি হয়েছে, সিন্ডিক্যাট থেকে সিন্ডিকালিজম এই শব্দটি এসেছে ইংরেজিতে, এবং এখানে আমরা বেসিক্যালি এটাকে সিন্ডিকালিজম নামে এটা পরিচিতি লাভ করেছে, এবং এই কথাটার অর্থ হলো ট্রেড ইউনিয়ন। সিন্ডিকালিজম কথার অর্থ হলো ট্রেড ইউনিয়ন। সিন্ডিকালিজম কথার অর্থ হলো ট্রেড ইউনিয়ন। সিন্ডিকালিজম কথার অর্থ হলো ট্রেড ইউনিয়ন। এখন এই ট্রেড ইউনিয়নগুলোকেই সামনে রেখে বেসিক্যালি কি করা হয়? ট্রেড ইউনিয়নগুলোকেই সামনে রেখে বেসিক্যালি এখানে পুরো যে অর্থনৈতিক ব্যবস্থা এবং যে রাজনৈতিক ব্যবস্থা সেটাকে এরা সুনিশ্চিত করার কথা বলে, ঠিক আছে? অর্থনৈতিক এবং রাজনৈতিক ব্যবস্থা দুটোরই কথা এখানে কিন্তু বলা হচ্ছে। তো এখানে তার মানে বোঝার চেষ্টা করো যে সিন্ডিকেট বলতে তাহলে আমরা কি বুঝতে পারছি? সিন্ডিকেট একটা ফরাসি শব্দ, সিন্ডিক্যাট থেকে এসেছে, সিন্ডিক্যাট থেকে সিন্ডিকালিজম শব্দটি এসেছে, ইংরেজিতে এসেছে, এবং এটার অর্থ হচ্ছে ট্রেড ইউনিয়ন। অর্থাৎ ট্রেড ইউনিয়ন মানে হচ্ছে যে বিভিন্ন যে শিল্প প্রতিষ্ঠানগুলো আছে সেই শিল্প প্রতিষ্ঠানগুলোর হচ্ছে বিভিন্ন যে
বিভিন্ন যে ইউনিয়নগুলো আছে, সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলোর কথা বলা হচ্ছে। এখন এই সংগঠনগুলো বেসিক্যালি কি চায় এবং কখন এর উৎপত্তিটা ঘটলো, এটা আমাদের আগে সবার আগে বুঝতে হবে যে এদের উৎপত্তিটা কখন ঘটলো এবং কোথায় বা ঘটলো। এই পার্টিকুলার আদর্শটার উৎপত্তি তোমাদের, যেমন এর আগেও আমি বলেছি যে এক এক দেশে, মানে কার্ল মার্ক্সের যে মার্কসিজমের আইডিয়া বা সোশ্যালিজমের যে আইডিয়া, সেটা এক একটা দেশে এক এক রকমভাবে অ্যাডপ্ট করা হয়েছে এবং চেষ্টা করা হয়েছে সেই দেশের নিরিখে সেটাকে পরিচালনা করার। তো তোমরা দেখবে ফ্রান্সে দেখবে যে একটা সমাজতান্ত্রিক বিপ্লব এসেছিল, কার্ল মার্ক্সের আইডিয়া প্রসিদ্ধ লাভ করেছিল। তারপর থেকে আমরা দেখতে পাবো যে ফ্রান্সে এই আইডিয়াটা আসে। ফ্রান্সে মোটামুটি ওই 19th সেঞ্চুরির শেষের দিকে এবং 20th সেঞ্চুরির হচ্ছে শুরুর দিকে। 19th সেঞ্চুরির শেষের দিকে বলতে কি বোঝায়? 19th সেঞ্চুরির শেষের দিকে মানে বোঝাচ্ছে এখানে যে 1890-এর দশকের দিকে, এবং 20th সেঞ্চুরির শুরুর দিকে বলতে কি বোঝাচ্ছে? 20th সেঞ্চুরির শুরুর দিকে বলতে বোঝাচ্ছে যে 1910 এবং 20-র এই টাইম পিরিয়ডের কথা বলা হচ্ছে। সো এইরকম ভাবে আমরা কি দেখতে পাবো, দুটো মানে এই একেবারে দুটো সেঞ্চুরির, প্রথমটা হচ্ছে শেষটা আর পরেরটা হচ্ছে শুরুরটা। তো 19th সেঞ্চুরির শেষের দিকে এবং 20th সেঞ্চুরির শুরুর দিকে এই আদর্শটার মোটামুটিভাবে উৎপত্তি ঘটে। কোথায় এর উৎপত্তিটা ঘটে? এর উৎপত্তিটা আমরা জানি যে ঘটে যেখানে, সেটা হচ্ছে যে এই উৎপত্তিটা মোটামুটি আমরা জানি যে এটা ফ্রান্সে ঘটে। ফ্রান্সে যখন এর উৎপত্তিটা ঘটে তখন আমরা দেখতে পাবো যে ফ্রান্সে বেসিক্যালি লেবারদের একটা বড় অসন্তোষের জায়গা আমরা দেখতে পেয়েছিলাম। ফ্রান্সে তোমাদের বলেছিলাম এর আগের ক্লাসেও আমি যে ফ্রান্সে শিল্প অনেক বেশি উন্নতি সাধন করেছিল, বিশেষ করে তিনটে দেশ, ইউনাইটেড কিংডম, ফ্রান্স আর জার্মানি। তো ইউনাইটেড কিংডম, এর আগের দিন যে থিওরিটা আমরা পড়লাম গিল্ড সোশ্যালিজম, সেখানে যে সোশ্যালিজম এসেছিল সেটা হচ্ছে গিল্ড সোশ্যালিজম। আর ফ্রান্সে যে সোশ্যালিজমের হাওয়া আমরা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে সিন্ডিকালিজমের হাওয়া, সিন্ডিকালিজম নামে পরিচিতি লাভ করেছিল। এখন আমরা ফ্রান্সে যখন দেখতে পাচ্ছি যে ইন্ডাস্ট্রি একটা পিক পয়েন্টে রয়েছে, ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্টের ফলে প্রচুর লেবারের প্রয়োজন পড়েছে এবং সেই লেবারগুলোর হচ্ছে এক প্রকার ফিজিক্যাল এক্সপ্লয়টেশনস, তাদের ইকোনমিক এক্সপ্লয়টেশনস তাদের হচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি যে তাদের অর্থনৈতিক অবস্থার যেমন শোচনীয় অবস্থা হয়েছিল, তেমনি কাজের পরিবেশ ভালো না থাকা এবং তাদের বিভিন্ন দাবি দাওয়াগুলো যেগুলো সার্ভাইভ করার জন্য জরুরি ছিল, যে প্রোডাক্টটা তারা প্রডিউস করছে সেটা লাভ্যাংশ হিসেবে পেলে হয়তো তাদের এই অসুবিধেগুলো হতো না। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে না, আলটিমেটলি তারা পায়নি বলে তাদের লেবার হিসেবে তাদের যে স্বার্থ, সেই স্বার্থটি তাদের কিন্তু সুরক্ষিত হয়নি। তো ফলে একটা অসন্তোষের জায়গা তাদের তৈরি হয়েছিল এবং এই জায়গা থেকেই আমরা দেখতে পাবো লেবাররা বেসিক্যালি কি করে না, বিভিন্ন ইন্ডাস্ট্রিজগুলোর বাইরে এসে তারা আন্দোলন শুরু দাদা করে। দাদা বলো। বলছি, একটু থামিয়ে দিলাম। বলছি তুমি একবার কেটে জয়েন করবে, তাহলে মনে হয় এটা সমাধান হতে পারে। একদম কিচ্ছু বুঝতে পারছি না, শুধু ওই ক্যাঁ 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 করে মাঝে মধ্যে একটু করে আওয়াজ আসছে, আবার অফ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি। এটা যদি করো, মনে হয় কেটে একবার অ্যাড হলে মনে হয় সমস্যাটা সমাধান হতে পারে। ঠিকই বলেছিস, কিন্তু বিষয়টা হচ্ছে এটা আমি আগেও ট্রাই হ্যাঁ, করেছি। সমস্যাটা সবারই হচ্ছে, আমারও হচ্ছে। এটা আমি আজকে দেখি, আমি অপারেটরকে ফোন করব, কেন এটা মানে সমাধান করছে না ওরা। আমি বারবার মানে কাস্টমার কেয়ারে ফোন করে বলছি যে আমার ইন্টারনেট স্পিড নেই। হ্যাঁ, টাকা দিয়ে মাসে 600 টাকা দিয়ে এখানে আমি শুধু ইন্টারনেটের রিচার্জটা করি, শুধু ইন্টারনেট, অন্য কিছু নয়। তো মানে হাইট ব্রডব্যান্ড কানেকশন, তারপরও কেন নেই এখানে। ঠিক আছে, তো এটা একটু জানতে হবে। তো যাই হোক, তোমরা মানে অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি, বাট আমরা দিনটা নষ্ট করতে চাইছি না। আমি যেটা চাইছি সেটা হচ্ছে যে ক্লাসটা রেকর্ড হচ্ছে, ক্লাসটা যেভাবে রেকর্ড হচ্ছে রেকর্ডটা হতে দাও অ্যাটলিস্ট। যাদের অসুবিধা হচ্ছে এবং আশা করি বুঝতে পারছি সকলেরই হচ্ছে, তোমরা একবার কষ্ট করে রেকর্ডটা দেখে নিও। চাইলে তোমরা এখন স্কিপ করে বেরিয়ে যেতেও পারো, সময়টা যদি নষ্ট না ঠিক করতে আছে, চাও। ঠিক আছে, ঠিক আছে। তাহলে তাহলে আমি না না, ঠিক আছে, রেকর্ডিংটা ঠিক আছে, রাতের ঠিক দিকে আছে, দিয়ে দিচ্ছি, ঠিক আছে ক্লাস। রেকর্ডিংটা রাতের দিকে দিয়ে দিচ্ছি, সেখানে তখন নয় সেটা দেখে নিও। তো যেটা বোঝাতে চাইছিলাম সেটা হচ্ছে যে সিন্ডিকালিজম বেসিক্যালি একটা সিন্ডিকেটের কথা বলছে। সিন্ডিকালিজম বেসিক্যালি সিন্ডিকেটের কথা বলছে। সিন্ডিকেট বলতে কি বোঝায় না, ট্রেড ইউনিয়নগুলোকে বোঝায়। অর্থাৎ প্রতিষ্ঠানের শিল্পগুলোর বাইরে, শিল্পগুলোতে যে সমস্ত শ্রমিকরা আছে তাদের যে সংগঠন আছে, সেই সংগঠনটিকে এখানে বলা হচ্ছে, একটা ট্রেড ইউনিয়ন বলা হচ্ছে। এখানে বেসিক্যালি যেটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে যে ফ্রান্সে তাহলে এইরকম ভাবে একটা আন্দোলন সংগঠিত হলো, যে আন্দোলনটা লেবাররা শুরু করলো,
এখন লেবাররা আন্দোলনটা শুরু করলো, সেই আন্দোলন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রমেই গোটা ফ্রান্স জুড়ে কিন্তু ছড়িয়ে পড়লো, গোটা ফ্রান্স জুড়ে সেই আন্দোলন ছড়িয়ে পড়লো এবং মানুষ সেই আন্দোলনে কিন্তু সামিল হলো। এরা বেসিক্যালি যেটা বলার চেষ্টা করলো সেটা হচ্ছে যে গিল্ড সোশ্যালিজমের সাথে অনেক কিছুতেই সিমিলার পাবে, আবার কিছু ডিসিমিলারিটিসও আছে, আমি সেগুলোও বলবো। সেগুলো হচ্ছে যে এদের বক্তব্য হচ্ছে যে ক্যাপিটালিস্টরা বেসিক্যালি শিল্পকে প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে তারা সমস্ত রকমভাবে যে মিনস অফ প্রোডাকশনস মানে হচ্ছে যে উৎপাদনের সমস্ত রকমের যে উপকরণগুলো আছে, উপকরণ, সেই উপকরণগুলো বেসিক্যালি তারা কন্ট্রোলে রেখেছে এবং উপকরণগুলো কন্ট্রোলে রাখার ফলে তারা নিজের মতো করে প্রোডাক্টের দাম নির্ধারণ করছে, নিজের মতো করে তারা লেবারকে নিয়োগ করছে, নিজের মতো করে লেবারকে তারা বেতন দিচ্ছে, নিজের মতো করে লেবারের বেতন তারা নির্ধারণ করছে এবং নিজের মতো করে তারা যে লেবারদেরকে কাজে লাগিয়ে যে প্রোডাক্টটা প্রডিউস হচ্ছে সেটা মার্কেটে বিক্রি করে যে লাভটা হচ্ছে তার সারপ্লাসটা নিজের কাছে রাখছে এবং ইকুয়াল ডিস্ট্রিবিউশন সেখানে কিন্তু হচ্ছে না, বা একটা জাস্টফুল একটা ন্যায়পূর্ণ বিতরণ কিন্তু সেই লাভের অংশের কিন্তু হচ্ছে না। সো ফলে এদের বক্তব্যটা হচ্ছে যে এখানে যেটা করতে হবে সেই কারণে সেটা হচ্ছে যে একটা বড় ধরনের পরিবর্তন সাধন করতে হবে এবং এই পরিবর্তনটা কোনো রকমভাবেই যে সংস্কারমূলক পরিবর্তন হলে হবে না, সংস্কারমূলক পরিবর্তন হলে হবে না। বিভিন্ন থিওরি এর আগেও এসেছিল যারা, বা বিভিন্ন স্কুলস এর আগেও এসেছে, যেমন ডেমোক্রেটিক সোশ্যালিজমের আইডিয়াটাই তোমরা পাবে। তো এদের বেসিক্যালি আর্গুমেন্ট ছিল যে রিফর্মস করা, সংস্কার করা, যেমন ফেবিয়ানিজমেরও আইডিয়া তোমরা পাবে। সংস্কারের কথা এরা অত্যধিক বেশি বলেছে, সংস্কারের মধ্য দিয়ে ধীরে ধীরে সেখানে প্রচার করার মধ্য দিয়ে, তর্ক বিতর্ক করার মধ্য দিয়ে, যুক্তির মধ্য দিয়ে পার্লামেন্টারি সিস্টেমে টিকিয়ে রেখে পার্লামেন্টে গিয়ে সেখানে প্রতিনিধিত্ব করে এই ধরনের একটা ব্যবস্থার পক্ষে তারা সায় দিয়েছে। কিন্তু এরা বেসিক্যালি সেই ধরনের কোনো আর্গুমেন্টে যাচ্ছে না। এদের বক্তব্য হচ্ছে যে শুধুমাত্র রিফর্মস বা সংস্কার নিয়ে এসে দেশের মধ্যে লেবারদের যে অর্থনৈতিক শোচনীয় অবস্থা এবং তাদের যে কাজের একটা পরিবেশ নিয়ে যে তাদের অসন্তোষ রয়েছে, এগুলোর সমাধান কখনো সম্ভব নয়। তাহলে যে পদ্ধতিতে এই সমাধান সম্ভব সেটার নাম কি? তাহলে সেটার নাম হচ্ছে যে সিন্ডিকালিজম, অর্থাৎ একটা ইউনিয়নবাদ, একটা ট্রেড ইউনিয়নবাদের মধ্য দিয়ে এটা কিন্তু সম্ভব। তাহলে ট্রেড ইউনিয়নবাদের কথা বলতে গিয়ে বেসিক্যালি এরা যেটা বলার চেষ্টা করলো সেটা হচ্ছে যে ওই শুধুমাত্র ধীর গতিতে সংস্কার করার ভাবনা থেকে বেরিয়ে এসে আমাদের যেটা করতে হবে, লেবারদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে নিজেকে নিজের পায়ে দাঁড়াতে শিখতে হবে এবং সমস্ত রকমের মিনস অফ প্রোডাকশনসগুলো নিজের কন্ট্রোলে নিতে হবে এবং কন্ট্রোলে নেওয়ার মধ্য দিয়ে এগুলো নিজের নিজের লাভের অংশটাকে নিজের কাছে ডিস্ট্রিবিউট করতে হবে, অর্থাৎ নিজের তৈরি করা প্রোডাক্টের যে লাভের অংশ সেই অংশটা নিজেরা উপভোগ করা যেতে পারে। তাহলে কন্ট্রোলটা নিতে হবে, কার কন্ট্রোল নিতে হবে না, ক্যাপিটালিস্ট সিস্টেমের কন্ট্রোলটা নিতে হবে এবং এই ক্যাপিটালিস্ট সিস্টেমের কন্ট্রোল নেওয়ার জন্য আবশ্যিক শর্ত হচ্ছে যে রিফর্মস নয়, বরং রিফর্মসের পরিবর্তে র্যাডিক্যাল কোনো রেভলিউশন, বৈপ্লবিক কোনো মানে চরম বিপ্লবের পন্থাই বা রাস্তাই বা পদ্ধতি একমাত্র সঠিক পদ্ধতি, যে পদ্ধতির মধ্য দিয়ে কেবলমাত্র এখানে লেবারদের যে অর্থনৈতিক অবস্থা, তাদের যে কাজের পরিবেশের যে অবস্থা, সেটার কেবলমাত্র উন্নতি সম্ভবপর হতে পারে। এবং তারা যেটা বলার চেষ্টা করলো সেটা হচ্ছে যে র্যাডিক্যাল রিভলিউশনস বলতে তারা বেসিক্যালি যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে যেটা আমরাও ভারতবর্ষে বিভিন্ন সময় দেখে থাকি সেগুলোর কথা বলতে চাইছে। কোনগুলোর কথা না, তারা বলতে চাইছে যে লেবারদেরকে যদি সমস্ত ক্ষমতা নিজের, বিশেষ করে মিনস অফ প্রোডাকশনস অর্থাৎ উৎপাদনের উপকরণগুলো, কোনগুলো উৎপাদনের উপকরণ, যেমন লেবার, তারপরে হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রি, যেমন ইন্ডাস্ট্রিতে বিভিন্ন যন্ত্রপাতি, গাড়ি ঘোড়া, যেগুলো ওই একটা প্রোডাক্ট তৈরি করার সাথে সাথে যে সমস্ত প্রোডাক্টগুলো বা যন্ত্রপাতিগুলো বা যে মানুষগুলো জড়িত থাকে তাদের উপর তাদের নিজেদের নিয়ন্ত্রণ, অর্থাৎ লেবারের নিয়ন্ত্রণ থাকবে, মালিকের নয়। তো এগুলো হচ্ছে মিনস অফ প্রোডাকশন, উৎপাদনের উপকরণ। তাই উৎপাদনের উপকরণগুলোর উপর তাদের নিজেদের নিয়ন্ত্রণ নিতে হবে। এখন নিতে হলে এটা রাস্তা মানে মানে মুখে বললে তো আর এখানে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বা কোটিপতিরা বা ক্যাপিটালিস্টরা তো আর ছেড়ে দেবে না। তাহলে কি করতে হবে এবং এটা করার জন্য যুক্তি তর্ক বিতর্কের মধ্য দিয়েও গিয়ে যেটা সম্ভব তাও কিন্তু নয়। ধীরে ধীরে যেটা সংস্কারের কথা বলে সেই পন্থা পদ্ধতিতে হবে না, যেটা পার্লামেন্টে ওই আলাপ আলোচনা বিতর্ক, হ্যাঁ, এগুলোর মধ্য দিয়ে যে ধীর গতিতে সংস্কার আসবে, ধীরে ধীরে চুইয়ে পড়বে সেখানে তাদের কাছে উন্নতি, ওই রকম পদ্ধতিতে আসলে পসিবল নয়। আসলে এরা এখানে যেটা বলার চেষ্টা করলো সেটা হচ্ছে যে
এর বিপরীতে যেটা সম্ভব সেটা হচ্ছে বা করা উচিত সেটা হচ্ছে যে লেবাররা বেসিক্যালি তাদের একটা ট্রেড ইউনিয়ন থাকবে, অর্থাৎ ওই বিভিন্ন বিভিন্ন ইন্ডাস্ট্রির ভেতরে তাদের লেবারদের একটা ইউনিয়ন থাকবে, একটা সংগঠন থাকবে। সেই সংগঠন দায়িত্ব নিয়ে সেখানে কি করবে, তারা সংগঠনে অবশ্যই তারা প্রত্যেকটা লেবার সেই সংগঠনের সদস্য। বেসিক্যালি তারা যেটা করবে সেটা হচ্ছে ইন্ডাস্ট্রির বাইরে বেরিয়ে এসে ধর্ণা দেবে, ইন্ডাস্ট্রির বাইরে বেরিয়ে এসে তারা স্লোগান দেবে, শাউটিং করবে, তারা সেখানে প্রতিবাদ করবে, মিছিল করবে, মিটিং করবে। করার মধ্য দিয়ে তারা কি করবে, এক প্রকার তিনি যেটা বলার চেষ্টা মানে এই এই স্কুলের বা এই মতাদর্শের থিঙ্কার্সরা যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে একেবারেই চরম রকমভাবে অর্থনৈতিক যে ব্যবস্থা সেটা নিস্তব্ধ করে দেবে, সেটাকে থামিয়ে দেবে, সেটার গতিটাকে স্লোথ করে দেবে, শুধু স্লোথ বলবো না, থামিয়ে দেবে। এবং যখন থেমে যাবে তখন স্বাভাবিক, এবং থেমে যাবে মানেই, এবং থেমে যাওয়ার পর্যায়টা তখনই আসতে পারে যখন সমস্ত লেবাররা ইউনাইটেড হবে, যখন সমস্ত লেবাররা ইউনাইটেড হবে বা ঐক্যবদ্ধ হবে, কারণ কোনো একটা বা দুটো লেবার ইউনিয়নের পক্ষে এটা সম্ভবপর নয়। এইটার জন্য একটা বড় সচেতনতার দরকার এই আদর্শ সম্পর্কে, এই পদ্ধতি সম্পর্কে, এবং সমস্ত ইউনিয়ন, সমস্ত সমস্ত ইন্ডাস্ট্রির ভেতরে সমস্ত আলাদা আলাদা ইউনিয়ন তারা একসাথে এই ধরনের আন্দোলনে সামিল হবে এবং অর্থনৈতিক ব্যবস্থার যে গতি সেটাকে থামিয়ে দেবে এবং ক্যাপিটালিস্টদের হাতে যে ক্ষমতা সেই ক্ষমতাটিকে তারা কেড়ে নেবে। এইরকম ভাবে তারা বলার চেষ্টা করলেন যে ট্রেড ইউনিয়ন বেসিক্যালি ক্ষমতা কেড়ে নেবে, নিয়ে নিজেরা সেখানে লেবারদের স্বার্থে সেখানে সমস্ত কিছু করবে। এখন এটা পার্লামেন্টে গিয়ে এই প্রসেস সম্ভব নয়। তারা পার্লামেন্টারি যে প্রসেস, যেখানে আমাদের প্রতিনিধিকে আমরা পাঠাই নির্বাচিত করে অঞ্চল ভেদে, এক একটা অঞ্চলে এক একজনকে নির্বাচিত করি, তিনি সেখানে যান, গিয়ে আমাদের জন্য আইন তৈরি করেন। তো এই প্রসেসে হবে না, এবং পার্লামেন্টে যখন আইন তৈরি হয় তখন সেখানে তর্ক হয়, বিতর্ক হয়, আলাপ হয়, আলোচনা হয়, সমালোচনা হয়, এবং ফাইনালি সেখানে সিদ্ধান্ত হয়, এবং সিদ্ধান্তটা মেজরিটির সিদ্ধান্তে অপিনিয়নের ভিত্তিতে নেওয়া হয়। এদের বক্তব্য হচ্ছে যে পার্লামেন্টের উপর আমাদের কোনো ভরসাই নেই, আমরা অনেক বেশি র্যাডিক্যাল, অর্থাৎ চরম পন্থাকে আমরা সমর্থন করি, এবং সেই চরম পন্থার পদ্ধতিটাই হচ্ছে যে সেখানে আমরা বিপ্লব করব, আমরা স্ট্রাইক করব, আমরা ধর্ণা দেব, করে ইকোনমিক যে অ্যাক্টিভিটি সেগুলোকে বন্ধ করে দেব, এবং এই রকমভাবে ক্যাপিটালিস্টদের কাছ থেকে লেবাররা ক্ষমতা দখল করে নেবে, এবং সেখানে কি করবে, সেখানে সেখানে তারা এক প্রকার বলতে পারো যে নিজেদের আধিপত্য তারা কায়েম করবে, এবং সমস্ত রকমভাবে মিনস অফ যে প্রোডাকশনস, উৎপাদনের যে উপকরণ, সেই উপকরণগুলোর উপর নিজেদের নিয়ন্ত্রণ তারা কিন্তু প্রতিষ্ঠিত করবে। তো এইরকম কথাগুলো, মানে লেবারদের নিয়ন্ত্রণটা লেবারদের নিজেদের হাতেই থাকবে, মালিক পক্ষের হাতে থাকবে না। লেবারদের তৈরি করা প্রোডাক্টের উপরে লেবারদেরই মানে ওই ট্রেড ইউনিয়নেরই কন্ট্রোলটা থাকবে। হ্যাঁ, তারপরে সেখানে সেই প্রোডাক্ট বিক্রি করা থেকে শুরু করে, কোন প্রোডাক্ট তৈরি করা হবে থেকে শুরু করে, তার লাভের অংশ শেয়ার করা থেকে শুরু করে সমস্ত কিছুতেই আলাদা আলাদাভাবে ছোট ছোট গোষ্ঠীতে এখানে ট্রেড ইউনিয়নগুলোই সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। কোনো রকমভাবে এখানে রাষ্ট্রের যে কাঠামো সেটাকে মেনে নেওয়া হবে না। রাষ্ট্রের এখানে প্রয়োজনীয়তা নেই, তার তদারকি করারও প্রয়োজন নেই, তার এখানে কোনো কিছুরই প্রয়োজন নেই। তো এইরকমভাবে এরা বলার চেষ্টা করলো যে বেসিক্যালি কনসেপ্টটা হচ্ছে এটাই যে ট্রেড ইউনিয়ন নিজেদের কন্ট্রোলে এটাকে নেবে, এইটাকে নেবে, এটা বেসিক্যালি তারা বলার চেষ্টা করলো। এবং এটা বলতে গিয়ে আমরা দেখতে পাবো যে তারা ওই যেটা বলছিলাম যে তারা শুরুর দিকে দেখবে এটার উৎপত্তিটাই হয়েছিল যে কনফেডারেশনস জেনারেল দু ট্রাভিয়া বলে, সিজিটি বলা হয়, এটা ফ্রান্সে 1890-এর দশকে এই ধরনের একটা মুভমেন্ট সেখানে সংগঠিত হয়েছিল, সংগঠন তৈরি হয়েছিল, যার হাত ধরে এটা কিন্তু তৈরি হয়েছিল। সো এরা ডিরেক্ট অ্যাকশনের কথা বলে, ইনডিরেক্টলি বা সেখানে ধীরে ধীরে, হ্যাঁ, গ্র্যাজুয়ালি, এই সমস্ত কথা তারা বলে না, ডিরেক্ট অ্যাকশনসের কথা বলে। তো দেখবে এইরকম ভাবে এই এত সুন্দর কথা তারা যখন বলার চেষ্টা করলো তখন দেখবে যে এই ঢেউগুলো তখন দেখবে তাড়াতাড়ি অন্যান্য দেশেও কিন্তু ছড়িয়ে গেল। কোন কোন দেশ? স্পেনের কথা বলতে পারি, ইটালির কথা বলতে পারি, ইউনাইটেড স্টেটসের কথা বলতে পারি, ল্যাটিন আমেরিকার কথা বলতে পারি। ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে তারা দেখবে এই যে আন্দোলন, সেই আন্দোলন বা আদর্শ সেটা কিন্তু রাতারাতি ছড়িয়ে চলে গেল, এবং মানুষ সেগুলোকে কিন্তু বুঝতেই পারছো তার মানে ফলো করতে শুরু করলো। তো এইরকম ভাবে একটা র্যাপিড স্প্রেড আমরা কিন্তু দ্রুত গতিতে একটা কিন্তু বিস্তৃতি আমরা কিন্তু দেখতে পাই। তো বুঝতেই পারছো তার মানে ট্রেড ইউনিয়নিজমে তারা কথা বলছে, যেটা এক্ষুনি বলে দিলাম, এখানে দেখো পয়েন্টে লেখা আছে। ডিরেক্ট অ্যাকশনস এর কথা বলে এরা, জেনারেলি সরাসরি এখানে স্ট্রাইক করতে হবে, ধর্ণা দিতে হবে, এইরকম ভাবে বয়কট করতে হবে, হ্যাঁ, মিছিল করতে হবে, হ্যাঁ, দখল করতে হবে, এই ধরনের ভাবনা তাদের ছিল।
তারা পার্লামেন্টারি পলিটিক্সের উপরে কোনো ধরনের বিরোধিতা মানে মানে সমর্থন তাদের ছিল না। পার্লামেন্টারি যে পলিটিক্স, সেই পার্লামেন্টারি পলিটিক্স মানে যেখানে নির্বাচিত হবে, সেখান থেকে প্রত্যেকটা অঞ্চল থেকে নির্বাচিত হয়ে প্রতিনিধিরা সংসদে যাবে এবং সেই সংসদে সেখানে তর্ক বিতর্কের মধ্য দিয়ে সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হবে, এই প্রসেসে তারা বিশ্বাসী ছিল না। তারা বলছিল ডিরেক্ট অ্যাকশনস, র্যাপিড অ্যাকশনস এবং এবং সরাসরি পরিবর্তন, ডিরেক্ট চেঞ্জ। এই ধরনের একটা কথা তারা সেখানে কিন্তু বলার চেষ্টা করেছিল। এর পাশাপাশি আমরা দেখতে পাবো যে তারা ইন্টারন্যাশনালিজমের পক্ষে তারা কথা বলেছে। এখন কেউ কিছু জিজ্ঞেস করো না ক্লাসের শেষে, নইলে আমি গুলিয়ে ফেলবো। ইন্টারন্যাশনালিজমের পক্ষে তারা কথা বলেছে, ইন্টারন্যাশনালিজমের পক্ষে মানে এক প্রকার দেখবে যে বিভিন্ন দেশে বিভিন্ন ট্রেড ইউনিয়নস আছে, সেই ট্রেড ইউনিয়নসগুলো নিজেদের মধ্যে কি করবে না, একটা ট্রেড ইউনিয়নগুলোর মধ্যে একটা ইউনিটি গড়ে উঠবে, তাদের নিজেদের মধ্যে একটা ইউনিটি গড়ে উঠবে এবং সেই ইউনিটির ভিত্তিতে তারা কি করবে, একটা বড় লেভেলে সেখানে কিন্তু যে যে এক্সপ্লয়টেশন, সেই এক্সপ্লয়টেশনের বিরুদ্ধে তারা কিন্তু আন্দোলন করবে। এবং এটা কোনো রকমভাবে দেশের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, দেশের গণ্ডির বাইরে বেরিয়ে এসেও অন্য দেশের গিয়েও এই আন্দোলন ছড়িয়ে যখন পড়ছে, তখন সেখানে ওখানকার ট্রেড আর এখানকার ট্রেডের মধ্যে একটা সমন্বয় তৈরি হবে এবং এর ভিত্তিতেই সেখানে একটা আন্তর্জাতিকতাবাদের জায়গা থেকে এখানে কিন্তু পুরো এই সিস্টেমটি ফাংশনস করবে। সেই কথাগুলো তারা এখানে বলেছিল। এখন এগুলো তাদের হচ্ছে বেসিক প্রিন্সিপালস, খুব সহজ, খুব সাধারণ, খুব সিম্পল। এগুলো যদি আমরা এবার অন্যান্য থিওরিজগুলোর সঙ্গে পার্থক্য করি, তাহলে দেখবে যে সবার আগে যদি তোমরা কার্ল মার্কসের যে থিওরি, যে মার্কসিজম, সেই মার্কসিজমের সাথে যদি তোমরা এর যদি মানে মার্কসিজমের বিপরীতে যদি একে দেখার চেষ্টা করো, তাহলে যেটা বিষয়গুলো বেরিয়ে আসবে সেটা হচ্ছে যে মার্কসিজম বেসিক্যালি আমরা জানি যে সমস্ত ক্ষমতা দলের হাতে ছেড়ে দিয়েছিল, পার্টির হাতে ছেড়ে দিয়েছিল। কিন্তু এখানে তারা কোনো পার্টির কথা বলছে না, বরং তারা ট্রেড ইউনিয়নসগুলোর কথা বলছে। ট্রেড ইউনিয়ন, শ্রমিক সংগঠনগুলোর কথা বলছে, শ্রমিক সংগঠনগুলোই নিয়ন্ত্রণ করবে, কোনো রাজনৈতিক দল নয়। মার্কসিজমে কমিউনিস্ট পার্টির হাতে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখানে এরা বলছে যে কোনো কমিউনিস্ট পার্টি টার্টি কিছু নয়, এখানে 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 কি করবে, ট্রেড ইউনিয়নসগুলো অর্থাৎ শ্রমিক সংগঠনগুলো সেখানে এটাকে নিয়ন্ত্রণ করবে। কার্ল মার্কস যেমন বলেছিলেন সেখানে যে ডিক্টাটরশিপ অফ দ্য প্রোলেতারিয়েত, অর্থাৎ প্রোলেতারিয়েতের একনায়কতন্ত্রের কথা বলেছিলেন। প্রোলেতারিয়েতের প্রোলেতারিয়েতের একনায়কতন্ত্রের কথা বলেছিলেন। এখানে এরা বলছেন যে প্রোলেতারিয়েতের একনায়কতন্ত্র মানে এখানে লেবারদের যে এক প্রকার একনায়কতন্ত্র বা ডিরেক্ট নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণটা হবে। এরপরে যদি তোমরা অ্যানার্কিজমের সাথে এর তুলনা করো, যদিও অ্যানার্কিজম তোমাদের সিলেবাসে বোধহয় এখানে নেই, তাও আমি বলে দিচ্ছি যে অ্যানার্কিজম বেসিক্যালি হচ্ছে যে তারা মানুষকে খুব বেশি যুক্তিশীল মনে করে, ম্যাচিওর মনে করে, এবং তারা প্রত্যেকটা মানুষ নিজেদেরকে পরিচালনা করার জন্য যোগ্য বলে তারা মনে করে, এবং তারা এই কারণে কোনো কর্তৃত্ব মানতে চায় না, কোনো অথরিটি মানতে চায় না, কোনো নিয়ম, রুলস, রেগুলেশনস মানতে চায় না যেগুলোর মধ্যে একটা কর্তৃত্ব থাকে। সো এরা বলার চেষ্টা করে যে মানুষ সেখানে অনেক বেশি যুক্তিশীল, মানুষ সেখানে তার ভালো মন্দ বোঝে, তো সেখানে নৈরাজ্যতার একটা জায়গা থেকে এখানে শাসন হবে, অর্থাৎ মানুষকে যোগ্য করার মনে করে এরা, এবং মনে করে যে মানুষ নিজেকে শাসন করার জন্য যোগ্য, কোনো নিয়ম, আইন, কানুন, শাসন, হ্যাঁ, এখানে রাজা রানী, এখানে কোনো মন্ত্রী সামন্ত, কোনো কিছুর প্রয়োজন নেই। এরা এইরকম ভাবে নৈরাজ্যতার কথা বলে, যে কোনো এখানে রাষ্ট্র কাঠামো থাকবে না, এবং রাষ্ট্র কাঠামোর মধ্যে যে উপাদানগুলো থাকে, আইন কানুন, সেগুলোরও কিছু থাকবে না। কিন্তু এরা এসে এখানে একটুখানি আমরা দেখতে পাবো যে এরা এখানে একটু নন অ্যানার্কিস্ট হিসেবে ফাংশনস করে, যদি কিছু কিছু আছে আবার অ্যানার্কিস্ট সিন্ডিকালিজমের মধ্যে যারা চরম এই ধরনের রাষ্ট্রের গুরুত্বকেই অস্বীকার করে। কিন্তু এরা আমরা দেখতে পাবো যে শুধুমাত্র ওই নৈরাজ্যতাকে অস্বীকার করে না এরা, মানে এক প্রকার তারাও হচ্ছে কি বলবো যে তারা হচ্ছে মোটামুটি ভাবে দেখে নিতে পারো যে প্রোডাকশনের জন্য এরা হচ্ছে যে কোনো একটা সংগঠন, যেমন ট্রেড ইউনিয়নগুলো একটা সংগঠন, তো সেই ধরনের সংগঠনের পক্ষে এরা কথা বলে। কিন্তু সেন্ট্রালাইজেশন যে পলিটিক্যাল পাওয়ার বা সেন্ট্রালাইজড যে পলিটিক্যাল পাওয়ার, কেন্দ্রীভূত যে রাজনৈতিক ক্ষমতা, সেই ক্ষমতার পক্ষে এরা কিন্তু কথা বলে না, এরা সেন্ট্রালাইজেশনের কথা বলে না, বরং ছোট ছোট এইরকম ট্রেড ইউনিয়নগুলোর মধ্যে ক্ষমতা বন্টন করার মধ্য দিয়ে তারা ডিসেন্ট্রালাইজেশনের পক্ষে কথা বলে। সো এগুলো আমরা সেখানে কিন্তু দেখতে পাবো। এরপরে আমরা দেখতে পাবো যে যদি তোমরা এখানে আর একটা পার্থক্য তোমাদের আছে যেটা করা উচিত, যেটা গতকাল তোমাদের পড়িয়েছি, সেটা হচ্ছে যে গিল্ড সোশ্যালিজমের সাথে সিন্ডিকালিজমের আইডিয়া পার্থক্যটা কোথায়। গতকাল তোমাদের গিল্ড সোশ্যালিজম পড়িয়েছি, আর আজ তোমাদের সিন্ডিকালিজম পড়াচ্ছি। এর পার্থক্যটা না বুঝলে তোমরা কোয়েশ্চেন যখন পরীক্ষায় আসবে গুলিয়ে ফেলবে। পার্থক্যটা কোথায়?
পার্থক্যটা হচ্ছে গিল্ড সোশ্যালিজমের জন্মটা হচ্ছে ব্রিটেনে, এবং যারা জন্মগ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান দিয়েছিলেন রেখেছিলেন তারা হচ্ছে থিওরি থিঙ্কার্স লেভেলে, সেটা হচ্ছে জিডিএইচ কোল এবং এ আর অরেঞ্জ, এবং তাদের বইগুলোর নামও তোমাদের বলেছিলাম। এবার সিন্ডিকালিজমের জন্মটা হচ্ছে ফ্রান্সে, এবং এটা আমরা দেখতে পাবো যে ফ্রান্সে যে সিজিটি যে মুভমেন্ট সেখান থেকে এটা হচ্ছে, এবং ফ্রান্সে এবং ইউএসএতেও কিন্তু এই আন্দোলন ছড়িয়ে পড়ছে। তো এগুলো আমরা দেখতে পাবো, এবং এখানে আমরা দেখতে পাবো কি ইন্সপিরেশনসের যদি কথা বলি তাহলে আমরা দেখতে পাবো যে গিল্ড সোশ্যালিজম বেসিক্যালি মধ্যযুগ থেকে, মধ্যযুগে যে গিল্ড ব্যবস্থা ছিল, গতকাল তোমাদের ক্লাসে বলেছিলাম যে মধ্যযুগে যে গিল্ড ব্যবস্থা, সেই গিল্ড ব্যবস্থার দ্বারা এরা বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। কিন্তু সিন্ডিকালিজম আমরা জানি যে সিন্ডিকালিজম সেখানে অ্যানার্কিজমের দ্বারা একটুখানি প্রভাবিত হয়েছিল, তারা আবার মার্কসিস্টদের দ্বারাও প্রভাবিত হয়েছিল, কারণ মার্কসিস্টরা সেখানে লেবারদের পক্ষে কথা বলে। অ্যানার্কিজমও মানুষকে যোগ্য মনে করে, তারা নিয়ম শৃঙ্খলা মানে না, কোনো সেন্ট্রালাইজ পাওয়ারকে তারা মানে না। তো কিছু কিছু বিষয় অ্যানার্কিজমের কাছ থেকে এরা নিয়ে এসে তারা রিভলিউশনারি ট্র্যাডিশনসটাকে ফলো করেছে এবং আইডিয়াটিকে এস্টাবলিশ করেছে, এগুলো আমরা দেখতে পাবো। এবার যদি তোমরা স্টেটের রোলটা যদি দেখো তাহলে গিল্ড সোশ্যালিজম বেসিক্যালি তারা, আমরা দেখতে পাবো যে গিল্ড সোশ্যালিজম স্টেটের একটা লিমিটেড রোলকে মানে। গতকাল তোমাদের বলেছিলাম যে বিভিন্ন গিল্ডগুলো যে আছে সেই গিল্ডগুলোর মধ্যে যে সমন্বয়, সেই সমন্বয়ের জায়গাটাকে তারা ভ্যালু দেয়। গিল্ডগুলোর মধ্যে যে সমন্বয়, সেই সমন্বয়ের জায়গাটাকে তারা রক্ষা করে। মার্কেটে কনজিউমার এবং মার্কেটে যে সিটিজেন, কনজিউমার এবং সিটিজেনের মধ্যে যে তাদের যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটিকে রক্ষা করার কাজ করে সেখানে মার্কেট। এগুলো গতকাল ক্লাসে তোমাদের বলেছিলাম, নোটেও দেওয়া আছে। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাবো সিন্ডিকালিজম তারা কোনো রকম ভাবেই তারা স্টেটের গুরুত্বটিকে মানতে চায় না, স্টেটের গুরুত্বটিকে কোনো রকম ভাবেই মানতে চায় না। স্টেটের এরা হচ্ছে অ্যান্টি স্টেট মানেই হচ্ছে যে সে একটা ক্ষমতাশালী একটা প্রতিষ্ঠান, সর্বোচ্চ ক্ষমতাশালী প্রতিষ্ঠান, যে কি করতে পারে, যে এক্সট্রিম লেভেলেও কাজ করতে পারে, আবার হচ্ছে তার মিনিমাম লেভেলেও কাজ থাকতে পারে। সো সিন্ডিকালিস্টরা যেমন মিনিমাম লেভেলে স্টেটের গুরুত্বটাকে মেনে নিয়েছে, অ্যানার্কিস্টরা এসে গিল্ড সোশ্যালিজম যেমন মিনিমাম লেভেলে রাষ্ট্রের গুরুত্বটিকে মেনে নিয়েছে, সিন্ডিকালিস্টরা এই মিনিমামটুকুও মেনে নেয়নি। তারা বলছে যে না, আমরা অ্যান্টি স্টেটের কোনো আইডিয়াই থাকবে না, আমরা সম্পূর্ণ রকমভাবে রাষ্ট্রের যে কাঠামো সেই কাঠামোটাকে আমরা ধ্বংস চাই। অ্যানার্কিস্টদের মতোই তারা বলেছে। যদি অ্যানার্কিস্টরা তারাও স্টেটের বিরোধিতা করেছিল, কিন্তু তারা মানে এবং সংগঠনেরও বিরোধিতা করেছিল, কোনো সংগঠন রাখিনি। কিন্তু আবার দেখবে সিন্ডিকালিস্টরা এসে বলার চেষ্টা করেছে না, কিছু কিছু সংগঠনকে তারা মানবে, স্টেটকে তারা কমপ্লিটলি মানবে না, কিন্তু কিছু কিছু সংগঠনকে তারা আবার মানবে। সো পার্থক্যগুলো যেন তোমাদের ক্লিয়ার থাকে। স্ট্রাকচার অফ ইকোনমিক কন্ট্রোলটা দেখো এরপরে, যে অর্থনৈতিক যে নিয়ন্ত্রণটা কার হাতে থাকবে, অর্থনৈতিক নিয়ন্ত্রণের কাঠামোটা কেমন হবে। যে গিল্ড সোশ্যালিজম যেমন অর্থনৈতিক নিয়ন্ত্রণের যে কাঠামো সেটা তারা বলার চেষ্টা করে যে তারা ডেমোক্রেটিক যে কন্ট্রোল সেগুলোকে তারা মানে, যে গণতান্ত্রিক উপায়ে সেখানে নির্বাচন হবে, গিল্ডগুলো নির্বাচিত হবে, এবং সেখানে এইরকমভাবে স্টেট গিল্ড, ন্যাশনাল গিল্ডস, এই ধরনের গিল্ডসগুলো গড়ে উঠবে, তারাই বেসিক্যালি নিয়ন্ত্রণ করবে। আর এরা বলার চেষ্টা করে যে সরাসরি এখানে ওয়ার্কার্স যে ইউনিয়নসগুলো আছে, যেগুলোকে বলি ট্রেড ইউনিয়ন, সেই ট্রেড ইউনিয়নগুলোর এরা হচ্ছে কিন্তু, বা ইন্ডাস্ট্রিয়াল ইউনিয়ন, এদের সরাসরি নিয়ন্ত্রণটা এরা চায়, যে এরাই সমস্ত কিছু ইন্ডাস্ট্রিটাকে নিয়ন্ত্রণ করবে, এবং ক্যাপিটালিস্টদের বলে কিছু থাকবে না, ক্যাপিটালিস্টদের কাছ থেকে এরা কেড়ে নিয়ে নিজেদের মতো করে নিয়ন্ত্রণ করবে। সেই ধরনেরও একটা বিষয় আমরা সেখানে কিন্তু পাই। মেথড অফ সোশ্যাল চেঞ্জ যদি দেখো, সামাজিক পরিবর্তন কিভাবে আসবে, সিন্ডিকালিজম সামাজিক পরিবর্তনের পক্ষে তারা কথা বলতে গিয়ে বলেছে যে ধীরে ধীরে আসবে, গ্র্যাজুয়ালি আসবে, কিছুটা তারা মেনে নিয়েছে, গ্র্যাজুয়ালি আসবে, সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়ে আসতে পারে। ঠিক আছে, গিল্ডগুলো হবে সেখানে আবার, এবং রাষ্ট্র সেই নিয়ম কানুনগুলো উপর থেকে তৈরি করে দেবে, এবং গিল্ডগুলো সেখানে স্বশাসিত বডি হিসেবে তারা নিজেরা মোটামুটিভাবে কি করবে, তারা স্বাধীনভাবে সেগুলোকে প্র্যাকটিস করার একটা জায়গা পাবে। অর্থাৎ গিল্ডরাই বেসিক্যালি সেখানে নিয়ম মেনেই শাসনটা করবে। কিন্তু এরা সিন্ডিকেটরা এখানে এসে বলার চেষ্টা করছে সেটা হচ্ছে কি, যে ওই ধীরে ধীরে সংবিধানের মধ্য দিয়ে, রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে, পার্লামেন্টের মধ্য দিয়ে পরিবর্তন সম্ভব নয়। যেটার মধ্য দিয়ে পরিবর্তন সম্ভব, সামাজিক পরিবর্তন সম্ভব, সেটা হচ্ছে যে সরাসরি কার্যকলাপ, এবং সেই কার্যকলাপগুলো হবে স্ট্রাইক করো, বয়কট করো, হ্যাঁ, তারপরে হচ্ছে আন্দোলন করো, হ্যাঁ, মিটিং করো, মিছিল করো, এখানে সমস্ত রকমভাবে হচ্ছে হ্যাপাজার্ড করে দাও কাকে, ক্যাপিটালিস্টদেরকে, এবং তাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নাও। তো এইরকমভাবে তারা কি করার চেষ্টা করে, তারা হচ্ছে আরো অনেক বেশি মিলিটারাইজড করার কথা বলে, আরো অনেক বেশি তারা কিন্তু সংগ্রামের পক্ষে তারা কথা বলে, আরো দ্বন্দ্বের কথা বলে, এগুলো আমরা কিন্তু দেখতে পাবো। পলিটিক্যাল পার্টিসিপেশন, যেটা বললাম যে পলিটিক্যাল ডেমোক্রেসি, পার্লামেন্টারি ব্যবস্থা, এগুলোকে সমর্থন করে গিল্ড সোশ্যালিজম। অন্যদিকে আমরা দেখতে পাবো সিন্ডিকালিজম বেসিক্যালি এই পার্লামেন্টারি পলিটিক্সটাকে মানতে চায় না।
এবং তারা হচ্ছে এক্সট্রা পার্লামেন্টারি স্ট্রাগলের উপর জোর দেয়। এক্সট্রা পার্লামেন্টারি স্ট্রাগল মানে হচ্ছে ওই একেবারেই ধরে নাও যে ট্রেড ইউনিয়নসগুলোর যে সংগ্রাম, তাদের যে সেখানে প্রতিরোধ, তাদের যে কার্যকলাপ, সেগুলোর উপরে তারা কিন্তু জোর দেয়। ট্রেড ইউনিয়নসগুলোকে এরা কিভাবে দেখে? এরা ট্রেড ইউনিয়নসগুলোকে এরা হায়ার বডি হিসেবে দেখে। সবার নিচের দিকে সেখানে হয়তো ইউনিয়নস থাকবে, তারপর ট্রেড ইউনিয়নস, মানে সরি, ট্রেড ইউনিয়ন সবার নিচের দিকে থাকবে, গিল্ড সোশ্যালিজম বলে, ট্রেড ইউনিয়ন নিচের দিকে থাকবে, তারপরে সেখানে তার উপর গিল্ড গড়ে উঠবে। কিন্তু এরা আবার আরো নিচে গেছে, গিল্ড নয়, ট্রেড ইউনিয়নের পক্ষে কথা বলতে হবে। কারা ট্রেড ইউনিয়নের পক্ষে কথা বলে? হচ্ছে গিল্ড, সিন্ডিকালিস্টরা যারা, ঠিক আছে, সিন্ডিকালিস্টরা এরকম ভাবে ট্রেড ইউনিয়নের কথা বলে, একবারে আরো ক্ষুদ্র একটা ইউনিটের কথা বলে। সো এইরকম ভাবে আমরা দেখতে পাবো যে ট্রেড ইউনিয়নকে তারা বেস ধরেছে। এদের গোল কি, এদের লক্ষ্য কি? এদের লক্ষ্য হচ্ছে, গিল্ড সোশ্যালিজমের লক্ষ্য হচ্ছে যে একটা গিল্ডের একটা কমনওয়েলথ গড়ে তোলা, গিল্ডের একটা কমনওয়েলথ গড়ে তোলা, লেবারদের নিয়ে যে গিল্ড গড়ে উঠবে, ট্রেড ইউনিয়নগুলোর উপরের যে বডি, যেটা ট্রেড ইউনিয়নগুলোর উপরের বডি হচ্ছে গিল্ড, সেই গিল্ডগুলোর একটা কমনওয়েলথ গড়ে তোলা, এবং সেই কমনওয়েলথ স্বশাসিত হবে এবং তারাই সেখানে কিন্তু সামাজিক শৃঙ্খলা এবং তার যে কাঠামো সেগুলো নির্ধারণ করবে। সিন্ডিকালিস্টদের বক্তব্য হচ্ছে যে না, এখানে স্টেট বলে কিছু থাকবে না, ক্লাসলেস সোসাইটি হবে এবং ওয়ার্কার্সদের কন্ট্রোলটা সেখানে সরাসরি থাকবে এবং ওয়ার্কারদের যে ট্রেড ইউনিয়নসগুলো আছে সেগুলোই কন্ট্রোল করবে। এখানে কোনো কমনওয়েলথের কোনো ব্যাপার স্যাপারে দরকার নেই। এগুলো আমরা সেখানে দেখতে পাবো। এরপরে তোমরা দেখতে পাবে অ্যাটিটিউডস টুয়ার্ডস সেন্ট্রালাইজেশনের যদি কথা বলো, তাহলে এরা হচ্ছে ডিসেন্ট্রালাইজেশনের পক্ষে কথা বলে। গিল্ড সোশ্যালিস্টরা, গিল্ড সোশ্যালিজম, এরা কথা বলে, ঠিক আছে, ডিসেন্ট্রালাইজের কথা বলে, কিন্তু কোঅর্ডিনেশন প্ল্যানিং এর কথা বলে। আর এরাও আমরা দেখতে পাবো ডিসেন্ট্রালাইজেশনের কথা বলে, কিন্তু এরা হচ্ছে ফেডারেশনের কথা বলে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যুক্তরাষ্ট্রীয় বা বলতে পারো যে সমন্বয়ে করা, সমন্বয় বলবো না, যে সংযুক্ত হয়ে, সমন্বয় বলা ভুল, সংযুক্ত হয়ে করার কথা বলে। তো সমন্বয় আর সংযুক্ত এই দুটোরই একটা পার্থক্য আছে। সেই সমস্ত পার্থক্যগুলো আমরা গিল্ড সোশ্যালিজমের সঙ্গে আমরা গিল্ড সোশ্যালিজমের সঙ্গে সিন্ডিকালিজমের পেয়ে থাকি। এবার যারা এখানে এই থিওরিটাকে মানে শক্তিশালী করেছেন, এই থিওরিটাকে, এই সিন্ডিকালিজমের যে তত্ত্ব, সেই তত্ত্বটাকে যারা এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা করেছেন, তাদের মধ্যে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে জর্জেস সোরেল। জর্জেস সোরেল একজন মডার্ন থিঙ্কার্সের নামও আছে, এটা আইআর এর কনটেক্সটে তোমরা পাবে। জর্জ সোরেল, সে তার কথা বলছি না, এটা হচ্ছে সিন্ডিকালিজমের একজন থিঙ্কার, সেই জর্জ সোরেল। এবং তিনি একটা গ্রন্থ লিখেছিলেন, রিফ্লেকশনস অফ ভায়োলেন্স, 1908 সালে। তো এই গ্রন্থে তিনি বেসিক্যালি এখানে এই আইডিয়াটিকে কিন্তু ফেমাস করিয়েছিলেন, এই আইডিয়াটিকে তিনি ফেমাস করিয়েছিলেন। এবং তিনি এখানে জেনারেল স্ট্রাইকের পক্ষে সেখানে কিন্তু গুরুত্ব দিয়েছিলেন, ঠিক আছে, জেনারেল স্ট্রাইকের উপর গুরুত্ব দিয়েছিলেন। তার এবং আমরা দেখতে পাবো সেগুলো রিভলিউশনারি পদ্ধতির কথা তিনি সেখানে এগুলোর মধ্য দিয়ে বলার চেষ্টা করেছিলেন। ওয়ার্কার্সদের কন্ট্রোলের পক্ষে তিনি করার কথা বলেছিলেন, ঠিক আছে। তো এইরকম ভাবে আমরা দেখতে পাবো ইনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এছাড়াও তোমরা আরো অনেক নাম পাবে, যেমন ফার্নার্ড পুলন্টিয়ারের নাম পাবে, রুডলফ রকারের নাম পাবে। এদের নামগুলো এবং তাদের আইডিয়াগুলো দেখে নিও, গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই সমস্ত নামগুলো তোমরা পাবে। এগুলো যদি তোমরা দেখে যাও তাহলেই তোমাদের দেখবে এই আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে এগুলোর অনেক সমালোচনা থাকতে পারে, এগুলোর অনেক সমালোচনা, যেমন এরা যেটা বেসিক্যালি যে ইউনিয়নগুলোর কথা বলে, সেই ইউনিয়নগুলোকে এতটা ক্ষুদ্র লেভেলে যারা বিলং করে সেই ইউনিয়নগুলো, তো সেই ইউনিয়নগুলোর মধ্যে কোঅর্ডিনেশনের অভাবে অনেক সময় দ্বন্দ্ব তৈরি হতে পারে। এই ইউনিয়নগুলোর মধ্যে দেখা যাবে যে তাদের প্ল্যানিংয়ের একটা ঘাটতি থাকতে পারে, তারা টুকরো টুকরো হয়ে যেতে পারে, তারা এতে করে নিজেদের ইন্ডিপেন্ডেন্সটা হারিয়ে ফেলে। ইন্ডিপেন্ডেন্সের চেষ্টা তারা করছে, কিন্তু অটোনমির চেষ্টা করছে, অটোনমির তারা চেষ্টা করতে গিয়ে দেখা যাবে তারা ইন্ডিপেন্ডেন্সটাই হারিয়ে ফেলছে, একটা দেশে তারা অনেক ভাগে বিভক্ত হয়ে গেছে। এই সমস্ত সমস্যাগুলো সেখানে কিন্তু উঠে আসতে পারে, এগুলো তোমরা দেখতে পাবে। বাট মোটামুটিভাবে এখনও আমরা দেখতে পাবো যে পৃথিবীতে যে সমস্ত থিওরিগুলো এখনও কিন্তু শক্তিশালী, যে সমস্ত থিওরিগুলো, যে লেবাররা যে সমস্ত এখনও পন্থা পদ্ধতিগুলোকে অবলম্বন করে আমাদের বড় রকমভাবে ট্রেড ইউনিয়নসগুলোকে বা বড় রকমভাবে দেখবে ক্যাপিটালিস্টদের বিরোধিতা করে, সেখানে কিন্তু এই মেথডটিকে এখনও গুরুত্ব দেওয়া হয়। এখনও তোমরা দেখবে যে আমাদের দেশে যে বামপন্থীরা আছে, সেই বামপন্থীরা তারা কিন্তু যখনই কোনো দেখবে আন্দোলন করে, তখন দেখবে রাস্তায় দাঁড়িয়ে তারা স্ট্রাইক করে, তারা দেখবে যে কারখানার সামনে গিয়ে বা ইন্ডাস্ট্রির সামনে গিয়ে বা কোনো প্রতিষ্ঠানের সামনে গিয়ে তারা গেট বন্ধ করে দিয়ে সেখানে তারা ধর্ণা দেয়, তারা আন্দোলন করে, তারা সেখানে স্লোগান করে, তারা শাউটিং করে এবং তারা মিটিং করে, তারা মিছিল করে এবং এই রকমভাবে তারা ব্লকেট করার চেষ্টা করে। ইকোনমিক যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসগুলোকে তারা স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করে, যাতে ক্যাপিটালিস্টরা নিজেদের মধ্যে একটু সংশোধন নিয়ে আসে, এটা চেষ্টা করে। যদিও মানে এদের টার্গেটটা আমরা জেনারেলি জানি যে এরা তো র্যাডিক্যাল চেঞ্জ চেয়েছিল,
ক্যাপিটালিস্টদের ছুঁড়ে ফেলে দিয়ে নিজেরা ক্ষমতা দখল করবে, হ্যাঁ, প্রোডাকশনের যে সমস্ত রকম মালিকানা নিজেদের হাতে নেবে। কিন্তু বর্তমান দিনে এখনও আমরা দেখতে পাবো যে এরা এতটা ক্ষমতাশালী না হলেও যে এদের পেছনে খুব বড় জনসমর্থন আছে তা কিন্তু নয়। মানুষ লিবারালিজমকে অনেক বেশি সমর্থন করে, তাই দেখবে যখনই রাস্তায় কোনো আন্দোলন হয়, যখনই দেখবে কোনো স্ট্রাইক হয়, রাস্তা বন্ধ করে দিয়ে দেখবে বামপন্থীরা যখন আন্দোলন করে, তখন দেখবে অ্যাটলিস্ট জনসাধারণ এই প্রশ্নটা তাদের করে যে যিনি অন্যায় করেছেন তাদেরকে গিয়ে ধরো, তাদেরকে গিয়ে না ধরে এখানে রাস্তায় এসে আমাদের অসুবিধে করছো কেন? পথযাত্রী যারা আছে, যারা গাড়ি নিয়ে যারা ওখানে আটকে পড়ে, হ্যাঁ, তো তারা দেখবে এই প্রশ্নটা তাদেরকে করে যে আমাদেরকে কেন অসুবিধে, আমাদের অসুবিধে কেন ক্রিয়েট করছো, আমরা তো কিছু করিনি। যারা করেছে তাদের কাছে গিয়ে করো। যেমন যাদবপুরে এই ঘটনাটা খুব কমন, যাদবপুরের ইউনিভার্সিটির স্টুডেন্টরা প্রচুর দেখবে এইগুলো করে, তো অনেক সময় তাদেরকে এই কথাগুলো এই কারণে শুনতে হয়। তো যাই হোক, এখনও ওরা ওই মেথডটিকে ফলো করার মধ্য দিয়ে বেসিক্যালি তারা করে কি, তাদের যে এই যে আইডিয়াটার যে লিগ্যাসি, যে উত্তরাধিকারী হিসেবে এটাকে তারা এখনও কন্টিনিউ করে যাচ্ছে। তো এই সমস্ত আইডিয়াগুলো তোমরা সেখানে পাবে। তো খুব সিম্পল একটা আইডিয়া, সহজ একটা আইডিয়া। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কোথায় এর উৎপত্তি হলো, কোন শব্দ থেকে এটা এসেছে, কোন থিঙ্কার্স এটাকে শক্তিশালী বানিয়েছেন বা থিঙ্কিংটাকে নিয়ে এসেছেন, তার লেখা বইটার নাম কি, কত সালে সেটা প্রকাশিত হয়েছিল, এবং এরা বেসিক্যালি কোনগুলোর সমর্থন করে এবং কোনগুলো সমর্থন করে না। তো যেমন পার্লামেন্টারি ডেমোক্রেসি, পার্লামেন্টারি পলিটিক্সের এরা সমর্থন করে না, আবার এরা হচ্ছে র্যাডিক্যাল যে রিভলিউশন সেটার পক্ষে কথা বলে, এরা স্ট্রাইকের পক্ষে কথা বলে, এরা সাবোটেজের পক্ষে কথা বলে, এরা হচ্ছে স্ট্রাইকের পক্ষে কথা বলে, এরা হচ্ছে সেখানে দেখবে স্লোগান শাউটিংয়ের পক্ষে কথা বলে, এরা ক্যাপিটালিস্টদের ক্ষমতা কেড়ে নিয়ে সেখানে ডেমোক্রেটিক্যালি বলতে পারো যে ছোট ছোট ইউনিয়নসগুলোকে সেখানে এম্পাওয়ার করার পক্ষে তারা কথা বলে, এবং সমস্ত রকমের যে বেনিফিটগুলো সেগুলো কিন্তু সরাসরি ট্রেড ইউনিয়নসগুলোই এনজয় করবে, সেই ধরনের তারা কিন্তু কথা বলে। সো এরকমভাবে আমরা দেখতে পাবো যে সিন্ডিকালিজম বলে একটা আইডিয়া আমাদের আছে, যেগুলো নন সায়েন্টিফিক বলা হয়। তার কারণ এগুলো এগুলো যেভাবে এর উৎপত্তিটা হয়েছে সেগুলো অগোছালো হয়েছে, এবং ইতিহাসকে এরা খুব ভালোভাবে মানে ইতিহাসের যে বিবর্তনের ধারায় যে এদের জন্মগ্রহণ হয়েছে এটা তারা বোঝাতে পারেনি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এরা বাস্তবের মাটিতে এরা কিন্তু বেশি দিন সারভাইভ করতে পারেনি, এরা হারিয়ে গেছে। তো যেহেতু হারিয়ে গেছে তাই এগুলোকে নন সায়েন্টিফিক বলেও কিন্তু এক প্রকার ক্রিটিসাইজ করা হয়। সো এই সমস্ত আইডিয়াগুলোই তোমাদের ভালো করে জানতে হবে, বুঝতে হবে। দেখবে যে প্রশ্নগুলো বললাম এগুলোই মাথায় রেখো, দেখবে এগুলো থেকেই কোয়েশ্চেন্সটা কিন্তু বেসিক একেবারে সাধারণ কোয়েশ্চেন্সগুলো তোমাদের করবে। এগুলো বুঝে বুঝে করে আসতে পারলেই তোমাদেরকে আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এবার বলো কে হাত তুলছিলে, কি জিজ্ঞেস করতে চাইছিলে? বোঝাতে পেরেছি? শোনা গেছে না কেটে কেটে গেছে? কেটে কেটে গেছে। তাহলে আমি মোটামুটি 1 ঘন্টা বোধহয় সময় লাগবে, আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগতে পারে। আমি এটা এডিট করে ভিডিওটা আপলোড করে দিচ্ছি আমি আবার ইউটিউবে, সেখান থেকে একবার দেখে নিও, সেখানে অসুবিধা হবে না। রেকর্ডটা ঠিকঠাকই হয়, ইন্টারনেটে ওটা শুধু অসুবিধা হয়, বাকি রেকর্ডটা সব ঠিকঠাকই হয়। সো সেটা একবার দেখে নাও, দেখে নিয়ে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? কারণ ইন্টারনেটের প্রবলেম হলে কারো কিছু করার থাকে না, কারণ আমি মানে অনেক টাকা খরচা করেই এটা করি যেহেতু প্রফেশনালি পড়াই। সো কাজেই এটা হচ্ছে, তো হলে কিছু করার নেই। তো একটুখানি দেখে নাও, আর আমি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সমাধান করার চেষ্টা করছি যাতে ফার্দার আর কোনো প্রবলেম না হয় তোমাদের। হ্যাঁ, ঠিক আছে? কারো কোনো কোয়েশ্চেন আছে, জানার আছে, বোঝার আছে, বুঝতে পারোনি এরকম কেউ আছো? যাই হোক, একবার শুনে নিও ভালো করে, শুনে নিয়ে তারপরে এটা করো। তারপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে আগামীকাল আমাকে কাল জিজ্ঞেস করো, আমি তোমাদের এটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? এখন যেহেতু অনেকেই তোমরা ভালোভাবে শুনতে পাওনি, সো আগামীকাল একবার আমাকে জিজ্ঞেস করো, আমি বুঝিয়ে দেবো। খুব সহজ আইডিয়া, খুব ছোট আইডিয়া, একটু ইন্টারনেট স্পিডটা বাড়িয়ে দিয়ে সুন্দর করে শুনে নিও, দেখো খুব কাজে আসবে, ঠিক আছে? আর আমি নোটসগুলো তোমাদের কিছুক্ষণ মধ্যেই আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমি ইংরেজিটা ধরে পড়ালাম, শব্দগুলো তোমাদের মাথায় থাকবে যাতে। এবার বাংলাটা আমি দিয়ে দেবো, বাংলাটা দেখে ইংরেজিটা দেখে মিলিয়ে নিয়ে সুন্দর করে পড়ে নিও, তাহলেই হবে। এমসিকিউগুলোও দিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই থাক, দেখা হবে আবার আগামীকাল, ঠিক আছে?